আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, মোস্তাক ডেইরি ফার্ম থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, মোস্তাক ডেইরি ফার্মে আমি দেখতে পাচ্ছি এখানে 4টি উন্নত জাতের বিগ সাইজের গাভী রয়েছেন এবং এই গাভীগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং আমাকে সহযোগিতা করবেন প্রত্যেকটি প্রতিবেদনের মতো আজকে মোস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জুমুল্লাহ ভাই। আমি মঞ্জুমুল্লাহ ভাইয়ের সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। মঞ্জু ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মঞ্জু ভাই, আমরা এই পাশে আপনার একাধিক অর্থাৎ 4টি গাভী সেম কালো রঙের এবং সেম হাইটের গাভী রয়েছে। এই 4টি কি কি জাতের? এগুলো এটা অস্ট্রেলিয়া আর ওই 3টি হলস্টেইন ফ্রিজিয়ান, সব প্রথম বাচ্চা। এগুলো দুই দাঁত করে, সব দুই দাঁত করে। 4টি গাভী প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স, এবং এটি হলো অস্ট্রেলিয়ান আর বাকি 3টি হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা দর্শক, আমরা যদি শুরুতে এই গাভীটা নিয়ে যদি মোস্তাক ডেইরি ফার্মের মালিকের সঙ্গে কথা বলি তাহলে জানতে পারবো গাভীটার দুধের রেকর্ড এবং বাচ্চা কতদিনের মধ্যে দিবে সেটা আমরা জানবো। মঞ্জু ভাই, এই গরুটা বাচ্চা দেওয়া তাও 1 মাসের উপরে টাইম আছে, মোটামুটি 1.5 মাসের মধ্যে, 1.5 মাস টাইম আছে আর কি। 1 থেকে 1.5 মাসের মতো সময় আছে বাচ্চা দেওয়ার। তো আপনার প্রথম যেহেতু বাচ্চা দিবে, দুধের রেকর্ডটা কেমন আছে? দুধের রেকর্ড 20 প্লাস এরকম আশা করি, 18 থেকে 20। 18 থেকে 20 লিটার আশা করতে টাইম আছে তো, এখন তো আসে নাই। তখন এইসব গরু এই যে বেড়ে উঠছে খাবার, এবং গরুর এখন দাম কম আছে, যে নিয়ে পালবে তার জন্য বেশি সুবিধা। এই গরুগুলো অনেক টাকার গরু হবে আর কি। যেহেতু প্রায় সময় আছে এজন্য দামটা বোধহয় কম আপনি বলছেন। কত দাম হলে এটা বিক্রি? এটা টাইম একটু পালা লাগবে, টাইম বেশি আছে এই কারণে দামটা কম। 1,85,000 বেচা যাবে আর কি। এটা 1,85,000 টাকা হলে আপনি এই গাভীটা বিক্রি করছেন। দর্শক, আমরা 1,85,000 টাকার এই গাভীটা দেখলাম এবং যেহেতু 1 মাস 15 দিনের মতো সময় আছে বাচ্চা দেওয়ার জন্য, এই জন্য প্রায় লালন পালন করতে হবে আপনার ফার্মে নিয়ে, এই জন্য হয়তো আপনি দামটা একটু কম পাচ্ছেন। যে কথা বয়সও 2 দাঁত, এই জন্য গরুটা খুব বিশাল বড় হবে, গাড় আর পিঠ সমান অরিজিনাল গরু। আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা পরবর্তী গাভীতে চলে যাব। এখানে মঞ্জু ভাই, এটি যেহেতু আপনি বলেই দিলেন হলস্টেইন ফ্রিজিয়ান জাত, প্রথম বাচ্চা দিবে, আমরা আগে জানলাম। প্রথম বাচ্চা দিবে কতদিনের মধ্যে বাচ্চা দিবে? 1 মাসের মধ্যে বাচ্চা দিবে এটা আর কি। 1 মাসের মধ্যে বাচ্চা দিবে। জি জি। দুধের রেকর্ডটা কেমন হবে এটা? এগুলা 20 প্লাস 25 হতে পারে, কিন্তু আমি সবসময় কমায় বলি আর কি। এটা 25 হতে পারে। গরুটা এটা 2 দাঁতই ছিল, আর একটা পড়েছে কেবল 3 দাঁত হবে আর কি। এই গরুগুলো 3 লাখ টাকার গরু হবে সামনে বিয়ে নেই। বর্তমান অবস্থায় আপনার এটার দাম কত নেই? এটা বর্তমান অবস্থায় 2,30,000 হলে বেচা যাবে আর কি। 2,30,000 টাকা হলে বিক্রি করবেন? জি দর্শক, 2,30,000 টাকা দিয়ে কিন্তু আপনাকে এই গাভীটা কিনতে হবে মোস্তাক ডেইরি ফার্ম থেকে। আমরা পরবর্তী গাভীতে চলে যাব। সেখানে আরও একটি হলস্টেইন ফ্রিজিয়ান দুটো রয়েছে। আমরা প্রথমটি দেখব। মঞ্জু ভাই, এটি কতদিনের মধ্যে বাচ্চা দেবে? এটা 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি। 15 থেকে 20 দিন। 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। জি জি জি। তো 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিলে আপনার যেহেতু এখনো সময় আছে সামান্য কিছু, দুধের রেকর্ডটা কেমন হবে? 18 থেকে 20 কেজি এরকম আশা করা যায়। 18 থেকে 20 কেজি। 18 থেকে 20। জি জি। তো 18 থেকে 20 হলে আপনার বর্তমান অবস্থায় এটার দাম পড়বে কত? এটার দাম পড়বে 2,10,000 টাকা হলে বেচা যাবে আর কি। 2,10,000। 2,10,000 টাকা হলে আপনি বিক্রি করবেন? জি জি। আচ্ছা দর্শক, 2,10,000 টাকা হলে কিন্তু এই গাভীটি বিক্রি করা হবে। হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স, দুধের রেকর্ডটাও ভালো। আপনারা যদি পছন্দ করেন অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন মোস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জুমুল্লাহ ভাইয়ের সঙ্গে। মঞ্জু ভাই, আমরা একদম চতুর্থ গাভীতে এখানে যদি চলে আসি, আপনার পিছন সাইডে রয়েছে গাভীটি। এটি যেহেতু প্রথম বাচ্চা দিবে, হলস্টেইন ফ্রিজিয়ান আমরা আগে জেনেছি। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা 1 মাসের মধ্যে বাচ্চা দিবে আর কি। বয়স 2 দাঁত। এগুলো খুব সুন্দর গরু, এগুলো পালার মতন গরু। এসব গরু আপনি যে কোনো যা পালতে পারবেন। এসব গরু রোগব্যাধি কম হয়, বাচ্চা ভালো হয়, খুবই ভালো গরু আর কি। যদি আপনি কাইন্ডলি একটু গাভীটার দিকে সরিয়ে দিতেন, আমরা দর্শকদের একটু ভালো করে দেখাতে পারতাম। দর্শক, হলস্টেইন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিবে, গাভীটা প্রায় 1 মাসের মধ্যে হয়তো বাচ্চা দিবে। আমরা দেখার চেষ্টা করছি আপনাদেরকে একটু সুন্দরভাবে। মঞ্জু ভাই, আমরা চতুর্থ গাভীতে চলে আসছি। যদি এই গাভীটার দামটা যদি একটু বলতেন দর্শকদের।
এগুলোর দাম 2,05,000 রাখা যাবে আর কি। 2,05,000 টাকা। আচ্ছা, 2,05,000 টাকা হলে কিন্তু এই গাভীটি সেল করা হবে। দর্শক, 4টি গাভী কিন্তু আপনাদেরকে দেখালাম। দেখেন একদম কালো কালো রঙের, হালকা সাদা রয়েছে পা এবং নিচে পেটের সাইডে একটু একটু সাদা রয়েছে। তো 4টি গাভী কিন্তু আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য যে দেখেন 4টি গাভী কিন্তু প্রথম বাচ্চা দিবে এবং সময় রয়েছে এটি 1 থেকে 1.5 মাস, প্রায় 1 মাস, এবং এটিও 1 মাস, বা চতুর্থটা কিন্তু আপনার প্রায় 15 দিনের মতো সময় আছে, 15 থেকে 20 দিন। তো মূলত এই 4টি গাভী দেখানোর উদ্দেশ্য যে আপনারা প্রথম বিয়ানের বাচ্চা, অর্থাৎ প্রথম বাচ্চা দিবে যে গাভীগুলো, সেই গাভীগুলো যদি আপনারা নিয়ে লালন পালন করতে পারেন আপনাদের ফার্মে, তাহলে আপনারা পরবর্তীতে দ্বিতীয় বিয়ানে আপনাদের দুধের রেকর্ডটা বৃদ্ধি পাবে, তৃতীয় বিয়ানে গিয়ে আরেকটু বৃদ্ধি পাবে, নাকি মঞ্জু ভাই? আপনি বলেন। হ্যাঁ, কেমনি দুধ এই বিয়ানের সাইড দ্বিতীয় বিয়ানে আরও বেশি হবে, তৃতীয় বিয়ানে আরও বেশি, মোটামুটি 6-7 বিয়ান পর্যন্ত গরু দুধ বৃদ্ধি হয় আর কি, বাড়ে এবং টাকাও বাড়ে। ধরেন এইসব গরু 10 বিয়ান কামাই খাওয়ার পরও যে টাকাতে কিনবে তাছাড়া বেশি বিক্রি করতে পারবে। এসব গরু তো টাকা বাড়বে, কমবে না। ধন্যবাদ মঞ্জু ভাইকে, এবং ধন্যবাদ দর্শক আপনাদেরকে যারা আমাদের এই ভিডিওটা দেখলেন। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যদি আমাদের এই গাভীগুলো পছন্দ করে থাকেন অবশ্যই মঞ্জু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। মঞ্জু ভাই, আপনার নাম্বারটা যদি আপনি একটু দর্শকদের দিয়ে দিতেন। হ্যাঁ, 01717 30 36 01। 01717 30 36 01। এটি হলো মোস্তাক ডেইরি ফার্মের মালিক, অর্থাৎ মোস্তাকের আব্বু মঞ্জু ভাই। তার নাম্বার, আপনারা সরাসরি কথা বলে গাভী এখান থেকে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও দেখা হবে